আমি দেখলাম তুমি অমাবস্যার আধার মেখে মেখে ক্রমশ অন্ধকারে তলিয়ে যাচ্ছ। তোমার নীরবতায় নৈঃশব্দের ভাঁজে ভাঁজে লুকিয়ে থাকা দীর্ঘশ্বাসের শব্দ তরঙ্গায়িত হয়ে বাতাসকে কেমন ভারী করে তুলছে। তোমার ভাসিয়ে দেওয়া অভিমানী মেঘের বর্ষণে ঝরে পড়েছিল ভালোবাসার বৃষ্টি নামক যে শ্রাবণ ধারা, তার প্রতিটি ফোঁটায় ফোঁটায় ছিল তোমাতে মিশে যাওয়ার মতো তীব্র প্রেমানুভূতি মিশ্রিত প্লাবিত সুখ। অথচ সে প্লাবনে ভেসে গিয়ে হওয়া হয়ে উঠল না কবিতার সুখ কিংবা দুঃখ। জানি না আদৌ আলোয় ভেজাতে না পারার অক্ষমতা নিয়েও কেন অকারণ জ্যোৎস্না হয়ে ছুঁয়ে থাকে আজও তোমায় কল্পনায়। কেন স্বপ্নকে ভেঙে চুরে আবারও পিছু ডেকে বাঁধতে আসি অলিক মিছে মায়ায়। সত্যি তো প্রয়োজন নেই কোনো ভালোবাসাহীন এভাবে পিছু ডেকে মিথ্যে মায়ায় জড়াবার। চলমান মুহূর্তরা প্রতিনিয়ত ফিস ফিস করে বলেই চলে, এই তো সময় নিজেকে আড়ালে রাখবার। আমি ছায়াপথে ভাসমান ধূলিকণা মিশ্রিত গভীর অন্ধকার। কেন জল হয়ে ভাঙে রোজ বাতাসে ভেসে থাকা মনের সব বায়বীয় রূপ? কেন ভিজে গিয়েও চুপসে যাওয়া মনে দহন বাড়ায় তোমার দূরত্বের কূপ? সত্যি নেই আমার কাছে এর কোনো উত্তর। হয়তো কিছু শব্দেরা আজীবন রয়ে যায় এলোমেলো, নিশ্চুপ, নিরুত্তর। আসলে কিছু কিছু কবিতারা শুধুই অনুভবে রয়, লেখা হয়ে ওঠে না তার প্রত্যুত্তর।